Assalamualaikum everyone, welcome back to my channel. আজকে আমি রিভিউ করতেছি Mercedes-Benz AMG CLA 45, the world record holder of the most powerful 4-cylinder production car. তো চলেন এই রিভিউটা এখন আমি শুরু করি। So চলেন এই রিভিউটা শুরু করি with the front fascia of the car. কারের ওয়েটটা হচ্ছে 70 ইঞ্চ আর এটা নর্মাল CLA থেকে মোর স্পেশাল বিকজ এটা AMG লাইনের টপ অফ দ্য লাইন। তো AMGর মধ্যে 35 হয় আর 45 হয় ফর দ্য ফার্স্ট জেনারেশন অফ দ্য CLA, বাট সেকেন্ড জেনারেশনের জন্য 35, 45, 45S। তো চলেন আমি এখন ভিতরে যে আমি এখন লাইটসগুলো অন করব, তারপর লেটস শো ইউ গাইস দ্য লাইটস। Put on the brake, pressing the start button, full light on, hazard, এটা হচ্ছে হাই বিম অফ, হাই বিম অফ। তো এখন যদি আমি আপনাদেরকে হেডলাইটসগুলো দেখাই, তো নতুন জেনারেশনে Mercedes-Benz মাল্টি বিম লাইটস ইউজ করে, আর যদি ওই অপশনটা না নেন নর্মাল LED লাইটস আছে। বাট 2018-এর পর যে গাড়িটা ডিসকন্টিনিউড হয়েছে এই মডেলে Mercedes-Benz পারফরমেন্স লাইট বলে। যখন Mercedes-Benz একটা নতুন জেনারেশন ক্রিয়েট করে তখন প্রথমত পুরা গাড়ি রিডিজাইন করবে, নতুন হেডলাইটস টেল লাইটস বানাবে। তো এই জেনারেশনে Mercedes-Benz-এর পারফরমেন্স লাইটটা অনেকই সুন্দর। এখানে আপনার হ্যাজার্ড, মেইন প্রজেক্টর সেটআপ, আর এখানে হচ্ছে আপনার হাই বিম। অনেক সুন্দর লাইট ইন মাই অপিনিয়ন। যদি আপনারা কাছে আসেন এখানে দেখতে পারেন LED হাই পারফরমেন্স লেখা, আর উপরে Mercedes-Benz-এর ব্যাজ। তো হেডলাইটসটা ভেরি নাইস। এখন যদি আমরা ফ্রন্ট বাম্পারটা আসি, গ্রিলটা দিস ইজ নট দ্য অরিজিনাল গ্রিল ফর দিস কার বিকজ প্যানামেরিকানা নতুন মডেলটা আসে, এই গ্রিলটা চেঞ্জ করা হয়েছে। এই গাড়িতে নর্মাল যে AMG গ্রিলটা ফর দ্য 18 মডেল উপরে ছবি দেওয়া থাকবে, বাট প্যানামেরিকানা গ্রিলটা লাগানোর পর দিস কার সুটস ইট। আপনার Mercedes-Benz-এর স্টার আছে সেন্টারে, আর উপরে আপনার মেইন লোগো। ফ্রন্ট ফেসিয়াটা ভেরি অ্যাগ্রেসিভ। এখানে দেখতে পাচ্ছেন আপনার ওপেন গাড়ির সামনে দুইটা রেডিয়েটার যাতে এয়ার ফিট করে এর 2 লিটার মোস্ট পাওয়ারফুল প্রোডাকশন ইঞ্জিনটাকে কুল করার জন্য। আর এই গাড়িতে AMG নাইট প্যাকেজ দেওয়া হয়েছে, সেটার জন্য ফুল স্প্লিটারটা ব্ল্যাক। গাড়ির সামনে 4 সেন্সর আছে, আর যদি আপনি 360 ক্যামেরা নিতে চান ইটস অপশনাল এক্সট্রা ফর দিস কার। এখন চলেন লেটস চেক আউট দ্য কারস ইঞ্জিন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো দ্য ইঞ্জিন অফ দ্য কার। সেটার জন্য আমার গাড়ির হুডটা ওপেন করতে হবে ফ্রম দি ড্রাইভার সাইড। তো এখানে একটা বাটন আছে অ্যান্ড দেয়ার ইট ওপেনস। সো এই ইঞ্জিন নিয়ে অনেক কথা আছে আপনাদের সাথে বলতে। তো এটা প্রথমে আমি ওপেন করবো ফ্রম হিয়ার অ্যান্ড দেন হাইড্রোলিক স্টার্টস নাই ইন আ AMG vehicle. So let's get this up, put this here, and here we go. So CLA 2014 এ Mercedes-Benz ইন্ট্রোডিউস করে ওদের স্টার্টিং কুপ গাড়ি। তো আমরা সবাই জানি কুপ মানে কি, 2 দরজা স্লোপিং রুফলাইন। Mercedes-Benz কুপের পুরো আইডেন্টিটি চেঞ্জ করে দিয়েছে। এখন Mercedes-Benz বলে কুপ হচ্ছে গিয়ে 4 ডোর স্লোপিং রুফলাইন, SUV 4 ডোর স্লোপিং রুফলাইন হলেই Mercedes-এর কুপ হয়ে যায়। তো এটা ছিল ওদের ফার্স্ট কুপ গাড়ি, আর তখন কুপের জন্য তো কিছু পারফরমেন্স কিছু দিতে হতো। তো তখন ওরা এই ইঞ্জিনটা মেক করে 2 লিটার সিঙ্গল টার্বো 4 সিলিন্ডার ইঞ্জিন। এটা 2014 থেকে 2019 পর্যন্ত ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার ছিল উইথ দ্য মোস্ট horse power from a 2 liter 4 cylinder engine, but এই ইঞ্জিনটাকে বিট করে Mercedes আবার ওদের নতুন CLA 45S দিয়ে, যেটাতে 421 horse power, বাট এই ইঞ্জিন থেকে 375 horse power আর 320 pound feet of torque। গাড়িটা 4 wheel drive 7 speed dual clutch ট্রান্সমিশন আছে। আর এই যে 2 লিটার ইঞ্জিনটা এটা হ্যান্ডক্রাফটেড, এই যে ইঞ্জিনটা বানিয়েছে তার সিগনেচার দেওয়া এখানে, আর Mercedes-Benz জার্মানি। এখান থেকে আপনি ইঞ্জিন অয়েল পোর করেন, আর ইঞ্জিন কভারটা পুরো কার্বন ফাইবার, এখানে AMG লেখা আছে। অ্যান্ড টার্বোর জন্য যে কুলিং পুরো দেখতে পাচ্ছেন এখানে পুরো গরম হয়ে আছে ইঞ্জিনটা বিকজ ইট প্রডিউসেস আ লট অফ হিট। সেটার জন্য ইনসুলেশন আছে এখানে, অ্যান্ড ইউ হ্যাভ আ স্ট্যান্ড রাইট হিয়ার। তো উই আর ডান উইথ দ্য ইঞ্জিন। এটাকে এখন ক্লোজ করে দিব অ্যান্ড দেয়ার। তো এখন চলেন আমি আপনাদেরকে গাড়ির সাইড প্রোফাইলটা দেখাই। সো গাড়ির লেন্থ হচ্ছে 183.3 ইঞ্চ। এখন চলেন আমরা হুইলগুলো দেখি। সো Mercedes-Benz-এ স্টার্টিং লাইন হয় 18-এর থেকে অল দ্য ওয়ে টু দিস। তো এটা হচ্ছে AMG হুইল ইন ম্যাট ব্ল্যাক, যেটা দেখতে পাচ্ছেন ইটস ইন ম্যাট। আর আপনার 6 piston ভেন্টিলেটেড ক্যালিপার আছে উইথ AMG রেড ক্যালিপার্স আর ভেন্টিলেটেড ডিস্কস। আর গাড়ির সামনে হচ্ছে গিয়ে
strut suspension with coil springs আর পিছে হচ্ছে multi-link suspension with coil springs হুইলগুলো দেখতে অনেকই সুন্দর I really like the design আর হুইলগুলো হচ্ছে 235 35 আর 19s তো 19-inch AMG forged wheel এখানে আপনার টার্বো ফরম্যাটিক লেখা বিকজ অল হুইল ড্রাইভ আর টার্বো চার্জ গাড়ি বাট যদি আপনি E63 অথবা C63 তে দেখেন V8 বাই টার্বো লেখা থাকে যেহেতু AMG নাইট প্যাকেজ আছে সেটার জন্য এখানে ব্ল্যাক অ্যাকসেন্ট আর এটা হচ্ছে আপনার হ্যাজার্ড অনেকই সুন্দর লাইক দিস কার ইজ রিয়েলি নাইস আর একটু পিছে আসলে ইউ ক্যান সি AMG নাইট প্যাকেজের জন্য এটা পুরো স্যাটেন ব্ল্যাক আর যেহেতু একটা কুপ গাড়ি ফ্রেমলেস ডোর তো থাকবেই সো গাড়ির হুইল বেসটা হচ্ছে 104.3 inches আর দ্যাটস প্রিটি মাচ ইট ফর দ্য সাইড প্রোফাইল রিয়ার হুইলস আর ফ্রন্ট হুইল সেম বিকজ এটা একটা অল হুইল ড্রাইভ গাড়ি বাট ফ্রন্ট বায়াসড বিকজ এটাতে ড্রিফট মোডটা নাই এটা হচ্ছে নতুন টেকনোলজি অন দ্য নিউ কার আপনার অ্যাডাপটিভ এরোডাইনামিক শার্ক ফিন অ্যান্টেনা আছে উপরে আর দিস ইজ দ্য ফিউল ট্যাঙ্ক যদি গাড়িটা আনলক থাকে এখানে প্রেস করলে ওপেন হয়ে যাবে আর ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে কি 65 লিটার্স ফর দিস কার এখন চলেন লেটস চেক আউট দি রিয়ার সো গাড়ির হাইটটা হচ্ছে 55.7 inches এখন আমি ভিতরে যে রিয়ার লাইটসগুলো অন করব সো লেটস গেট ইনসাইড foot on the brake pressing the start button গাড়িটা স্টার্ট হয়ে গেল ফুল লাইট অন উইথ রিয়ার ফগ হ্যাজার্ড আর এটা হচ্ছে কি রিভার্স এটা হচ্ছে রিয়ার ফুল লাইট এখন যদি পার্কে দিয়ে আমি পিছনে আসি সো রিয়ার লাইটসগুলো ফুললি এলইডি এটা হচ্ছে আপনার হ্যাজার্ড এখানে হচ্ছে আপনার রিয়ার ফগ লাইট আর এটা হচ্ছে আপনার রিয়ার টেল লাইট আমার নতুন মডেলের থেকে এই মডেলটা বেশি পছন্দ বিকজ অফ দি লুক অফ দ্য কার এখানে CLA 45 লেখা অ্যান্ড অন দি আদার সাইড হচ্ছে আপনার AMG লেখা এখানে একটা ডাকটেল স্পয়লার আছে যেটা বডি কালার আর রিয়ার আপার স্টপ ব্রেক লাইটটা হচ্ছে এইখানে আর রিয়ার উইন্ডশিল্ড ইজ প্রাইভেসি গ্লাস অ্যান্ড হিটেড যদি আমরা নিচে আসি এখানে আপনার নাম্বার প্লেট স্লট রিভার্সিং ক্যামেরাটা যখন রিভার্সে দিবেন তখন বের হয়ে আসে আর এখন ইটস ইনসাইড বিকজ যাতে রিভার্সিং ক্যামেরাটা ময়লা না হয় এখানে দুই সাইডে ইউ হ্যাভ লাইটস আর বেগ অটো নাম্বার প্লেট উইথ স্টিকার বিকজ এই গাড়িটা আমাকে বেগ অটো প্রোভাইড করেছে ফাংশনাল রিয়ার ডিফিউজার আর রিয়ার এক্সস্টিভ কিন্তু চারটা 2 অন দ্য সাইড 2 অন দিস সাইড অ্যান্ড ইট অ্যাকচুয়ালি সাউন্ডস প্রিটি গুড যদি আমরা বুট স্পেসটা দেখি এখানে প্রেস করলেই বুটটা ওপেন হয়ে যাবে আর এখানে ইউ হ্যাভ 500 লিটার্স অফ স্টোরেজ লাইক অন গাড়িটা কিন্তু বেশি বড়ও না বাট এত স্টোরেজ এই গাড়িতে দ্যাটস মাইন্ড ব্লোয়িং তারপর আন্ডার ফ্লোর স্টোরেজও আছে উইথ ইউর টায়ার রিপেয়ার কিট বিকজ এখন কোনো গাড়িতে ইউ ডোন্ট গেট আ স্পেয়ার টায়ার রিয়ার সিটস ফোল্ড করা যায় বাট আই এম নট গোনা ডু ইট বিকজ ইউ নো হাউ ইউ ফোল্ড সিটস অ্যান্ড স্টাফ লাইক দ্যাট এখন চলেন লেটস চেক আউট দি ইন্টেরিয়র সো CLA কিন্তু একটা পারফরমেন্স গাড়ি যেটা ড্রাইভার ফোকাস তো পিছে এত রুম নাই but because sloping roofline এত হেডরুম নাই and not that much knee room but এখানে ভিতরে দেওয়া যাতে আপনার you know hit your legs এখানে সেন্টারে একটা খালি জায়গা আছে আপনার ফোন রাখার জন্য আর এখানে you have a 12 volt and a ashtray সিটসগুলো হাফ আর্কেন্টারা হাফ লেদার আর আপনার রেড সিট বেল্ট আছে যাতে আইডেন্টিফাই করতে পারে এটা একটা AMG গাড়ি সেন্টারে একটা আর্মরেস্ট আছে উইথ 2 কাপ হোল্ডার্স ভেরি প্র্যাকটিক্যাল আর আপনার সেন্টারে এখানে খালি আছে বিকজ যাতে আপনি কার সিক না হয়ে যান বিকজ উইন্ডোগুলো পুরো নিচে যায় না ইফ আই এম নট রং নো ইট অল দ্য ওয়ে গোজ ইন Mercedes ভেরি নাইস এখন আমি এখানে আপনাদেরকে ডোরটা দেখাবো ট্রান্সমিশন হাম্পটা বেশি বড় না এখন ডোরটা দেখাই এখানে আপনার ডোর হ্যান্ডেল ভিতরে অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে এখানে হচ্ছে আপনার টুইটার লেদার উইথ রেড স্টিচিং এটা হচ্ছে উইন্ডো ওপেনার স্পিকার বটল হোল্ডার আর সাইড রিফ্লেক্টর এখন let's get into the front seats so ড্যাশটা দিয়ে শুরু করি এখানে আপনার ব্ল্যাক লেদার আর আপনার এখানে রেড স্টিচিং আছে আর ইটস very good material এখানে আপনার এয়ার ব্যাগ আছে that's written এখানে আপনার এসি ভেন্ট এটা অ্যাকচুয়ালি আমি একটা গাড়ি রিভিউ করেছিলাম ইটস এই ব্যাগের লোগোর মতো লাগতেছে বিকজ ব্যাগের লোগো কপি করছে মার্সিডিজের পিছনে আপনার রেড অ্যাকসেন্ট আর এই যে কার্বন ফাইবার ট্রিমটা এটা খালি CLA এর জন্য ক্রিয়েট করেছে যেটা অনেকই সুন্দর লাইক ইট হ্যাজ AMG রিটেন হিয়ার তারপর এটা হচ্ছে আপনার গ্লাভ বক্স ডিসেন্ট অ্যামাউন্ট অফ রুম গাড়ির ডকুমেন্টস রাখার জন্য আর গাড়ির সিটসটা বাকেট সিটস আর্কেন্টারা অ্যান্ড লেদার আর আপনার আন্ডার থাই সাপোর্টও আছে ম্যানুয়ালি কন্ট্রোলেবল আর আপনার সিট কন্ট্রোলসগুলো যে Mercedes-Benz সব ডোরে থাকে with 3 memory seats for the passenger and the driver
তারপর যদি আমরা সেন্টারে আসি, এখানে আপনার ছোট্ট কন্ট্রোল আছে উইথ শর্টকাট বাটনস ফর দি ইনফোটেইনমেন্ট। এখানে আপনার একটা কাপ হোল্ডার আছে যেখানে আমি গাড়ির কিটা রেখেছি, আর এখান থেকে ইউ ক্যান জাস্ট পুট ইউর হ্যান্ড, নাথিং এলস। তারপর এখানে আপনার ড্রাইভ মোড সিলেক্টর, তো ইন্ডিভিজুয়াল, কমফর্ট, স্পোর্ট অ্যান্ড স্পোর্ট প্লাস। স্পোর্ট প্লাস হচ্ছে মোস্ট অ্যাগ্রেসিভ মোড ফর দিস কার। তারপর দিস ইজ দি গিয়ার নবল, তো ড্রাইভে দেওয়ার জন্য পিছনে, নিউট্রাল, রিভার্স, আর পার্কে দেওয়ার জন্য এই বাটনটা। আর এখানে আপনার ম্যানুয়াল শিফট করার জন্য যে বাটনটা আছে, আর এখানে আপনি AMGর লোগোটা দেখতে পাচ্ছেন। এটা প্রেস করলে আপনার আরেকটা অ্যাশট্রে আর একটা 12 ভোল্ট সকেট আছে, আর এটাই কিন্তু আপনার ক্লাইমেট কন্ট্রোল, তো উইন্ড স্পিড কততে যাচ্ছেন আর টেম্পারেচার কততে যাচ্ছেন, দ্যাটস ইট। ফ্রন্ট উইন্ডশিল্ড হিটার, রিয়ার উইন্ডশিল্ড হিটার, কোথায় এয়ারটা চাচ্ছেন, লেগ অ্যান্ড টপ, অ্যান্ড দিস ইজ ফর ফ্রন্ট উইন্ডশিল্ড হিটার অ্যান্ড লেগ, বাইরের এয়ার যাতে ভিতরে না আসেন, AC অন। এখানে আপনার ট্র্যাকশন কন্ট্রোল, হ্যাজার্ড আর অটো স্টার্ট স্টপ, আর এটা হচ্ছে আপনার মেইন ইনফোটেইনমেন্ট কন্ট্রোল করার জন্য। এখন চলেন লেটস শো ইউ দ্য ইনফোটেইনমেন্ট। এখন আমি ইনফোটেইনমেন্টটা দেখাবো। 2018 এর জন্য এটা নিউয়েস্ট জেনারেশন ছিল, বাট এখন দিস ইজ প্রিটি ওল্ড। তার অন করলে আপনার AMG লেখা আসে, দ্যাটস ভেরি ভেরি নাইস। তারপর টেক সাম টাইম, আপনার ওয়ার্নিং দেয়, তো আপনার ব্লুটুথ, অক্স, টেলিফোন, তারপর রেডিও কানেক্ট করতে পারবেন ফ্রম হিয়ার, মিডিয়া, অ্যান্ড দেন ইউ হ্যাভ ব্লুটুথ, then you have telephone and vehicle settings. তো vehicle settings এ গেলে, if I just tap this, এখান থেকে light, exterior light, ambient light brightness, welcome light, তো যখন আপনি গাড়িতে উঠে এই লাইটসগুলো ফুললি অন হয়ে যায় সেটা কন্ট্রোল করার জন্য। তখন যদি আমি ambient লাইটে যাই, you have some colors, তো ambient লাইটটা দেখার জন্য where do I show you? I can't find it myself. তো যদি আপনি আমার আপনাদের ডোর হ্যান্ডেলে দেখেন, it's pink right now, এখন ব্লু, এখান থেকে ইউ ক্যান চেঞ্জ কালার্স, তো আমি রেডে দিয়ে দিব, বিকজ এটাই সবার থেকে ভালো লাগে। অ্যান্ড দ্যাটস প্রিটি মাচ ইট ফর দি ইনফোটেইনমেন্ট। এখানে আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে পারবেন, ওনার্স ম্যানুয়াল, টাইম অ্যান্ড ভেহিকল সেটিংস, দ্যাটস ইট। এখন যদি আমি স্টিয়ারিং হুইলটা দেখাই, স্টিয়ারিং হুইলটা AMG স্টিয়ারিং হুইল, আপনি চাইলে অপশনাল এক্সট্রা আর্কেন টাওয়ার স্টিয়ারিং হুইল নিতে পারতেন, বাট দিস ইজ ফুল লেদার, ম্যানুয়ালি কন্ট্রোলেবল ফ্রম হিয়ার, টিল্ট টেলিস্কোপ, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিব বিকজ আই অ্যাম ড্রাইভিং দিস কার। এখানে কন্ট্রোলস আছে সেন্টার স্ক্রিনটা কন্ট্রোল করার জন্য, এখানে ভলিউম, রিসিভ কল, ভয়েস কমান্ড অ্যান্ড কাট কল। আর এই সাইডে আপনার হ্যাজার্ড, হাই বিম আর উইন্ডশিল্ড ওয়াইপার কন্ট্রোলস আছে, দিস ইজ ফর ক্রুজ কন্ট্রোল। আর এখানে কিছু নাই বিকজ গিয়ার নবলটা নিচে। নাও লেটস শো ইউ দি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। সো এখন লেটস শো ইউ দি মেইন ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। সো ফুট অন দ্য ব্রেক, প্রেসিং দ্য স্টার্ট বাটন, এটা ফুল সোয়াইপ করে। এটা হচ্ছে আপনার ইঞ্জিন টেম্পারেচার, এটা হচ্ছে আপনার মেইন RPM, AMG লেখা এখানে। দিস ইজ ইউর স্পিডো, টপ স্পিড হচ্ছে 320 km/h। এখানে আপনার ফিউল গেজ আছে, এখানে আপনার কোন গিয়ারে আছেন আর কোন ড্রাইভিং মোডে আছেন, তো স্পোর্ট প্লাস। এখানে আউটসাইড টেম্পারেচার অ্যান্ড এক্সটেরিয়র টাইম। এখন যদি আমি সেন্টার এখান থেকে কিছু চেঞ্জ করতে চাই, আই ক্যান ডু অল দ্য গুড স্টাফ ফ্রম হিয়ার। তো এখান থেকে আই ক্যান কন্ট্রোল the car's A trip, যদি আমরা সেটিংসে যাই, ওকে, তো এখান থেকে ফার্স্ট অফ অল কনজাম্পশন, ভেহিকল অ্যান্ড লাইটের থেকে আপনার যে হেডলাইটের অনেক ফাংশন আছে সেগুলো কন্ট্রোল করতে পারবেন ফ্রম হিয়ার, দ্যাটস ভেরি হেল্পফুল। তো এখন চলেন লেটস শো ইউ দ্য ডোর, বাট বিফোর দ্যাট উপরের প্যানেলগুলো দেখানো হয়নি। সো দিস ইজ ইউর রিয়ার ভিউ মিরর, যেটা অটো ডিমড। এখানে দিস ইজ ফর ওপেনিং দ্য প্যানার রুফ, তো এই গাড়িতে গেটস এ প্যানারোমিক সানরুফ, আর এটার থেকে বেশি খুলে না, দ্যাটস দ্য ম্যাক্সিমাম। আর ক্লোজ করার জন্য আর কভারটা আমি ওপেনই রাখবো। এখানে ইউ হ্যাভ ইউর ভ্যানিটি মিরর উইথ আ লাইট, অ্যান্ড দ্যাটস প্রিটি মাচ ইট। এখন চলো লেটস শো ইউ দি ডোর। সো ফার্স্ট অফ অল এখানে আপনার একটা AC ভেন্ট আছে, যেটা ক্লোজ করার জন্য ইউ হ্যাভ টু ডু দিস, অ্যান্ড ওপেন করার জন্য দিস। এখানে আপনার ইঞ্জিন স্টার্ট স্টপ বাটন, আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন, অর গাড়িটা অফ যদি করি আমি, এটা বের করে আপনি, ওকে আমি এটা বের করছি না, বাট এটা বের করে আপনি কি দিয়ে স্টার্ট দিতে পারবেন, এই ফাংশনটা আছে এই গাড়িতে। এটা হচ্ছে রিয়ার ফগ লাইট আর হেডলাইট কন্ট্রোলস। এটা হচ্ছে আপনার পার্কিং ব্রেক, আপনার ডেড প্যাডেল, ব্রেক প্যাডেল আর গ্যাস প্যাডেল। আর এখানে AMG লেখা আছে, যেটা অ্যালুমিনেট হয়। এটা হচ্ছে লাম্বার কন্ট্রোল, আর সিট কন্ট্রোলসগুলো হচ্ছে এইখানে। সো এখানে হচ্ছে আপনার সিট কন্ট্রোলস, মেমোরি সিট, আনলক, লক, ডোর হ্যান্ডেল, window controls, window lockers, exterior mirror control, grab handle are full leather with a red reflector, bottle holder আর boot to open করার জন্য।
And that's pretty much it for the review. যদি ভালো লেগে থাকে, make sure hit the like button. Don't forget to subscribe. আমি গাড়ি থেকে বের হলাম, I don't know why, but let's go for the drive. So let's drive the car, foot on the brake, pressing the start button. Seatbelt the pore nei. So don't drive before 18. আমি কি ওকে recommend করি না drive করার জন্য. So first let's take a U-turn from here and then let's go on the other side. Because আমি main road এ চালাবো না, because আমার একটা driving license নাই আর একটা performance গাড়ি আমি main road এ চালাচ্ছি না. So গাড়ি এখন comfort mode এ আছে and it drives very well. Very well মানে আমি যেটা বুঝাই, very comfortable. Sport Plus এ দিব because AMG গাড়ি কেউ comfort এ obviously চালায় না. So turning radius test right here. And কেউ exercise করতেছে সামনে. So it's a fast car. Gas press করলে it just goes. Trust me, এরকম Mercedes-এর যে আমার ভালোবাসাটা আছে from the inside, এটা 10% more বেড়ে গেছে after driving this car. Like এটা AMG যদি আপনারা না চালান, আপনারা বুঝবেন না AMG যে কি জিনিস. It's a beauty. When you drive it, when you look at it, like bro, thank you so much to Beg Autos আমাকে এই গাড়িটা প্রোভাইড করার জন্য. তো এখন গাড়ি ফার্স্ট গিয়ারে আছে. Let's drive in manual. Shift. একটু pops দেখি. Downshift. Ooh, গাড়ি manual mode is really nice. So back to normal drive. And that's it for our drive video. Thank you so much to Beg Autos. আপনাদের যদি CLA 45 অথবা any German car লাগে or British car or Japanese car, আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন. আমি ওদের ফেসবুক পেজটা description box-এ দিয়ে দিব. And until then, stay safe, stay home. Inshallah, see you next time. Peace.